হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো সুনীল ব্লগ থেকে আমি সুনীল আবারও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর আজকে আমরা দেখব হচ্ছে রিজুক ঝর্ণা। তো আশা করি সবাই ভালো আছেন এবং পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং রিজুক ঝর্ণার সৌন্দর্য উপভোগ করবেন। এর আগে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে হচ্ছে কেওক্রাডং, তারপর হচ্ছে বগালেকের ভিডিও। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে রিজুক ঝর্ণা ভ্রমণের ভিডিওটা, যেখানে আপনারা পেয়ে যাবেন টোটাল একটা ভ্রমণের গাইড, মানে রিজুক ঝর্ণা ভ্রমণের একটা গাইড পেয়ে যাবেন আপনারা। আশা করি কাজে লাগবে আপনাদের। তো আমরা যেটা করেছিলাম, প্রথমে রুমা বাজার থেকে সেই রিজুক ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেব। আর এটা হচ্ছে এখানে ইঞ্জিন চালিত নৌকা অথবা ট্রলার পাওয়া যায়, যেটাকে আমরা ট্রলারই বলি সবসময়। এখানে করে আমরা প্রতি ট্রলারে 5-6 জন করে যাব। যেহেতু আমরা 25-30 জনের মতো ছিলাম, তো প্রতি ট্রলারে আমরা 5-6 জন করে উঠে তারপরে এখান থেকে রওনা দেব। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই ওইখানে যাওয়ার আগে এই রুমা বাজারের এখান থেকে একটা নিবন্ধিত গাইড নিয়ে নিতে হবে। আর হচ্ছে যে গাইডের সাথে আপনাদেরকে খরচের ব্যাপারে আগেই কথা বলে নিতে হবে, যে ওনাকে কত দিতে হবে, তারপরে ট্রলার বা নৌকাগুলিতে কত করে পড়বে, মানে একটু কষাকষি করে একটু কমিয়ে নিতে পারবেন আর কি, এই ট্রলারের ভাড়া বা ওনার যে খরচ ওইটা। কারণ ওইখানে আপনারা বেশিক্ষণ থাকবেন না বা ঘুরবেন না, মাত্র কয়েক ঘন্টার ব্যাপার। এই রিজুক ঝর্ণা যে আমরা দেখতে যাব, এটা হচ্ছে যে সাঙ্গু নদীর পাড়ে এটার অবস্থান। আর এটা হচ্ছে যে বান্দরবন জেলা সদর থেকে 66 কিলোমিটার দূরে, আর রুমা বাজার থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। আবার আরেকটা বিষয় হচ্ছে যে যারা বান্দরবন বা ওই রুমা বাজার থেকে যারা থানচি যায় নদী পথে ট্রলারে করে এরকমভাবে, তারা চাইলে যাওয়ার পথে এটাকে একটু দেখে যেতে পারে আর কি, যেহেতু যাওয়ার মাঝে পড়বে, তো এমনিতেই তারা এটা চাইলে দেখে যেতে পারবে। আর যেতে যেতে আমরা আসলে এটার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এত সুন্দর, মানে দেখতে খুবই সুন্দর লাগছিল, প্রাকৃতিক সৌন্দর্য যেটাকে আমরা বলি। যাওয়ার সময় আপনারা পাথর, তারপর হচ্ছে যে দুধারে বিভিন্ন ধরনের গাছ, লতাপাতা, পাহাড় এগুলি দেখতে পারবেন। আপনাদের খুবই ভালো লাগবে। এগুলি হচ্ছে এক ধরনের বাঁশ। এরকম ধরনের আপনারা অনেক মানে গাছগাছালি, লতা পাতাগুলো দেখতে পারবেন। তো এই তো আমরা পৌঁছে গেলাম। আর রিজুক ঝর্ণা যে এটাকে কিন্তু মারমা ভাষায় এটার নাম হচ্ছে যে রিসংসং। রিজুকের বিপরীতে কিন্তু একটা মারমাদের পাড়া আছে, আবার ওই পাড়ার নাম হচ্ছে যে রিজুক পাড়া। আবার পাহাড়ের উপর বমদের পাড়ার নাম হচ্ছে যে রিজুক পাড়া। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এই রিজুক ঝর্ণা দেখে স্নান করে তারপরে আপনারা চাইলে ওই পাড়াগুলি ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আরেকটা নোট হচ্ছে যে আপনারা যদি ওইখানে যেতে চান, রিজুক ঝর্ণা দেখতে যদি যেতে চান, তাহলে ঢাকা থেকে আপনারা প্রথমে বান্দরবন চলে যাবেন। আর বান্দরবন যাওয়ার জন্য ঢাকা থেকে বিভিন্ন কোম্পানির বাসগুলি পেয়ে যাবেন, যেমন শ্যামলী, হানিফ, ইউনিক, এসালম, ডলফিন ইত্যাদি, যেগুলিতে আপনাদের সময় লেগে যাবে 8 থেকে 10 ঘন্টা। এরপর আপনারা চাইলে ওইখান থেকে বান্দরবন থেকে রুমাবাজার চাঁদের গাড়ি বা জিপে করে চলে যেতে পারবেন। আর রুমাবাজার থেকে আপনারা পায়ে হেঁটে ট্রেকিং করে অথবা নৌকায়, ওই যে ইঞ্জিন চালিত নৌকা যেগুলি, যেটাতে করে আমরা যাচ্ছি, এইখানে করেও আপনারা যেতে পারেন। আর আপনারা যদি রুমা বাজারে হোটেল হিলটনে রাত্রিযাপন করতে চান, তাহলে আগে থেকে কল দিয়ে মানে রুম বুকিং করে যেতে পারেন, অথবা গিয়েও আপনারা বুকিং করতে পারবেন। আর বান্দরবন শহরে তো অনেক হোটেল আছে, যেমন হলিডে ইন রিসোর্ট, হোটেল 4 স্টার, হিল সাইড রিসোর্ট, হোটেল রিভার ভিউ, হোটেল 3 স্টার ইত্যাদি অনেক ধরনের, মানে অনেক নামের আবাসিক হোটেল পেয়ে যাবেন আর কি আপনারা। আরেকটা ছোট গাইড যেটা দিব সেটা হচ্ছে যে আপনারা ওইখানে হাফ প্যান্ট পরে যেতে পারেন, তারপরে স্যান্ডেল বা ট্রেকিং শু পরে যেতে পারেন, আর ক্যাপ, গামছা এগুলি নিয়ে যেতে পারেন। আর হচ্ছে ফার্স্ট এইড, মানে ওই যে কেটে ফেটে গেলে একটু ব্যান্ডেজ করা, তারপরে হচ্ছে যে
স্যাভলন এই ধরনের টুকিটাকি ব্যথানাশক বা প্যারাসিটামল এই ধরনের 2-1টা ওষুধ সাথে করে রাখতে পারেন আর কি, ফার্স্ট এড কিট যেটাকে আমরা বলি। আর আমি যেটা প্রথমেই বলেছিলাম যে আপনারা অবশ্যই রুমা বাজার থেকে একজন নিবন্ধিত গাইড নেবেন, যেন কোনো প্রকার হ্যাসেল পোহাতে না হয়। আর অবশ্যই দাম দর ফুরিয়ে যাবেন, মানে খরচের ব্যাপারটা আর কি। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা রিজুক ঝর্ণা ভ্রমণের ছোট্ট একটা গাইড পেয়ে গেছেন, যেটা আপনাদের কাজে লাগবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তীতে আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সুনীল ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। টাটা। এইখানে কথা বলতেছেন আমাকে? ও বললেন যে আপনি ভিডিও করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ভিডিও করব। আমি তো কনফিউজ একটু হচ্ছি না। এখন আমি কোন দিকে বসে ভিডিও করব? এদিকে। আপু এইভাবে বসে করছিলেন আপনি? আপনি কোথায় বসে? এখানে বসতে চাইলেও আসেন, আমার কোনো সমস্যা নেই। না না না, আচ্ছা তাহলে থাক থাক থাক, এখানে বসি। এখানে ভালো হবে না? আমি তো জানি না, আপনি আমি কনফিউজ হয়ে যেতেছি। গোসল করতে পারলে ভালো হতো।